হ্যালো এভরিওয়ান, আমাদের চ্যানেল রাঙামাটির নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে দেখাবো পাহাড়ের রানী দার্জিলিংয়ের এমন কিছু জায়গা যেগুলি না দেখলে আপনাদের দার্জিলিং ভ্রমণটাই অসম্পূর্ণ থেকে যাবে। দার্জিলিং শহর থেকে প্রায় 2.5 কিলোমিটার দূরে অবস্থিত এই জাপানিজ টেম্পল এবং পিস পাগোড়া। 1972 সালে স্থাপিত এই পিস পাগোড়াটিতে আপনি গেলে দেখতে পাবেন গৌতম বুদ্ধের 4টি রূপ। এখানে প্রবেশ করার জন্য কোনো রকম প্রবেশ মূল্যের প্রয়োজন হয় না। দার্জিলিং শহর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে রয়েছে টাইগার হিল সানরাইজ পয়েন্ট। অনেকটা ভোর ভোর বেরিয়ে এই সানরাইজ পয়েন্টে উপস্থিত হতে পারলে এক দারুণ সূর্যোদয়ের অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আপনি যদি দেখতে চান সোনায় মোড়া কাঞ্চনজঙ্ঘা এবং মাউন্ট এভারেস্ট, তাহলে অবশ্যই চলে যান এই টাইগার হিল সানরাইজ পয়েন্টে। দার্জিলিং ম্যাল থেকে প্রায় 2 কিলোমিটারের মধ্যে রয়েছে এই হিমালয়ান জুলজিক্যাল পার্ক। 1958 সালে স্থাপিত প্রায় 7000 ফিট উঁচু এই চিড়িয়াখানাটিতে আপনি গেলে দেখতে পাবেন দি মোস্ট ফেমাস রেড পান্ডা এবং আরও বিভিন্ন রকমের জীবজন্তু। এইবার আমরা চলেছি দার্জিলিংয়ের সব থেকে ভয়ঙ্কর এবং সুন্দর সেই পথটি দিয়ে, যেটা চলে যাচ্ছে শহর থেকে অনেকটা নিচে গঙ্গামায়া পার্ক এবং রক গার্ডেনের দিকে। গঙ্গামায়া পার্কে আপনি ওয়াটার প্যাডেল বোট রাইড উপভোগ করতে পারবেন। তবে বলে রাখি, গঙ্গামায়া পার্ক এবং রক গার্ডেন দু জায়গাতেই ভিতরে প্রবেশ করতে গেলে সামান্য কিছু প্রবেশ মূল্য দিতে হয়। এবং এই দুই জায়গাতেই আপনি পাবেন বেশ কিছু ঝর্ণা, যা ফটো তোলার জন্য খুবই আদর্শ। এইবার আমরা পৌঁছে যাব দার্জিলিং ম্যাল থেকে 5 কিলোমিটার দূরে প্রায় 100 বছর পুরানো রেলওয়ে লুপ, যেটা বাতাসিয়া লুপ নামে পরিচিত। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জের এক অপরূপ সুন্দর প্যানোরামিক ভিউ পাওয়া যায়। আর এখানেও আপনাকে প্রবেশ করার জন্য প্রবেশ মূল্য দিতে হবে। এই হলো দার্জিলিংয়ের সেরা 5টি দর্শনীয় স্থান। এগুলি ছাড়াও আপনারা দেখতে পারেন দার্জিলিং ম্যাল, ঘুম মনেস্ট্রি, টি এস্টেট, লামাহাটা পার্ক, দার্জিলিং রোপওয়ে, মহাকাল টেম্পল, সেন্ট জোসেফ কলেজ, লেপচা জগৎ, হ্যাপি ভ্যালি টি এস্টেট, নাইটেঙ্গেল পার্ক এবং আরও অনেক কিছু। এগুলি ছাড়াও আপনারা দার্জিলিংয়ের ঐতিহ্যবাহী টয় ট্রেনের জয় রাইড নিতে পারেন, যা আপনাদের খুব ভালো লাগবে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।